প্রতিদিনের মতো শাল নদীর কুলে আজও গরুগুলি নেমেছে জল খেতে। ঝর্ণা ঝরার মতো সুন্দর আকাশতলে নদীটি কুলু কুলু বয়ে যাচ্ছে। দুই পারে স্বরের মেরা ফুটন্ত কাশের ফুল শোভিত করেছে। চাষিরা চাষ করেছে নদীর দুই কুলে, মাঝে স্বচ্ছ নদী ঝর্ণা ঝরার মতো ঝরে বয়ে চলেছে কুলু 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 বেগে। সনসন সনসন ছন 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 জলের আওয়াজ। রাখালেরা গরুগুলি নামিয়ে দিয়েছে স্বাচ্ছন্দ্যে জল খাওয়ানোর জন্য। গরম উত্তপ্ত মাটির সংস্পর্শে উত্তপ্ত পাগুলিকে জলে ডুবিয়ে নিজেরা একটু স্বস্তি অনুভব করছে। পায়ের যে স্পর্শ, উত্তপ্ত পায়ের যে উত্তাপ ঠান্ডা করে নিল। নদীর জলে একটু হেঁটে চলে পাগুলোকে গরুগুলি ঠান্ডা করে নিল। এরপর গরুগুলি আবারও সেই স্রোতস্বিনী নদীর দুই কুলে কেসে বেনা স্বরের ঝরে ঝরে গা ঘেঁষে ঘেঁষে গা ঘেঁষে ঘেঁষে তারা মেঠো রাস্তা ধরে অলি গলি আবার নদীর কুলের ওপরে উঠে এলো, নতুন করে ঘাস খাবে বলে অপূর্ব।